আসসালামু আলাইকুম। icare বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হচ্ছে আইফোন 7 প্লাসের সিপিইউ, আইফোন 7 এর সিপিইউ বা a10 সিপিইউ। আমরা আজকে a10 সিপিইউটা রিভল করব। সেটা হাত থেকে পড়ে যাওয়া ফলে a10 সিপিইউতে প্রবলেম হয়েছে, যে কারণে আমরা এটা এখন রিভল করব। রিভল করার আগে আমাদের যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের সিপিইউর চারপাশে খুব হার্ড গ্লু থাকে, এই গ্লুটা রিমুভ করতে হবে। গ্লু রিমুভ করাটা খুব সতর্কতার সহিত করতে হবে, কারণ হচ্ছে যদি আমরা এখানে একটু মিস্টেক করি বা ভুল হয় তাহলে যেটা হবে, কোনো কারণে যদি কোনো কম্পোনেন্ট প্রবলেম হয় কিংবা আপনার আশেপাশের নিচের লেয়ারে কোনো স্ক্রেচ পড়ে তাহলে হয়তো আমাদের বুটটা ফল্ট হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। যে কারণে আমাদের অবশ্যই এখানে সতর্কতার সহিত গ্লুটা ক্লিন করতে হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমাদের গ্লু রিমুভের ক্ষেত্রে আমরা দুইভাবে রিমুভ করতে পারি। একটা হচ্ছে আমরা হট এয়ার গানের মাধ্যমে রিমুভ করতে পারি, ওই ক্ষেত্রে হট এয়ার গানের এয়ার ফ্লো এবং টেম্পারেচার খুবই ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে পিপিটির মাধ্যমে করা যেতে পারে বা প্রি হিটারের মাধ্যমে। আমি এখানে প্রি হিটারের মাধ্যমে আপনাদের দেখাবো কীভাবে গ্লু ক্লিন করে এবং রিভল করে। তো আমরা ভিডিওর সুবিধার্থে আগেই মাদারবোর্ড আমাদের পিপিটিতে সেট করে নিয়েছি এবং টেম্পারেচার, এটার যে পারফেক্ট টেম্পারেচার সেটাতে সেট আপ করে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গ্লু রিমুভ করব। আমরা গ্লু রিমুভ অলরেডি করতেছিলাম। এখানে খেয়াল রাখতে হবে যে আপনার গ্লু রিমুভের ক্ষেত্রে টেম্পারেচার খুবই ইম্পর্টেন্ট। স্পেশালি আপনি যখন পিপিটি দিয়ে কাজ করবেন তখন আপনার টেম্পারেচার অবশ্যই পারফেক্ট হতে হবে। যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে এই কাজটা করবেন না, তাহলে যেটা হবে আপনার মাদারবোর্ড সম্পূর্ণ পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যেতে পারে। যে কারণে অবশ্যই আপনার রাইট টেম্পারেচার খুবই ইম্পর্টেন্ট পিপিটির ক্ষেত্রে। হট এয়ার গানের ক্ষেত্রে যেটা হয় ওটা একটু কম ইফেক্টিভ হয়, বুটের জন্য কম ক্ষতিকর। যদি আপনি হট এয়ার গানে করতে পারেন সেটা বেটার, কিন্তু হট এয়ার গানেও আপনার অবশ্যই রাইট টেম্পারেচার এবং রাইট এয়ার ফ্লোটা আপনার দিতে হবে। যদি আপনি ওভার এয়ার ফ্লো দেন বা ওভারহিট দেন তাহলে যেটা হবে আপনার সিপিইউ পার্মানেন্টলি ড্যামেজ হওয়ার একটা চান্স থাকে কিংবা আপনার র্যাম নষ্ট হয়ে যেতে পারে। যেই কারণে আপনার অবশ্যই এটা অভিজ্ঞতা থাকা লাগবে। যাক, আমরা দেখুন সিপিইউ রিমুভ করতে গ্লু রিমুভ করতেছি। খুব আস্তে আস্তে সতর্কতার সহিত গ্লু রিমুভ করতে হবে যাতে আপনার মাদারবোর্ডের অন্যান্য কম্পোনেন্ট ক্ষতিগ্রস্ত না হয় বা মাদারবোর্ড। 1, 2, 3, come on! আমাদের গ্লু রিমুভ কমপ্লিট। এখন আমরা সিপিইউ রিমুভ করব। সিপিইউ রিমুভের আগে আমরা অবশ্যই আরেকবার দেখে নিব ভালোভাবে গ্লুটা রিমুভ হয়েছে কিনা। হ্যাঁ, আমরা একটু সোল্ডারিং ফ্লাস দিয়ে নিচ্ছি।
আমরা এখন সিপিইউটাকে রিমুভ করব। সিপিইউ রিমুভ করার সময় খেয়াল রাখতে হবে যাতে এক জায়গায় হিট না পড়ে, কারণ তাতে সিপিইউ ড্যামেজ হয়ে যেতে পারে কিংবা র্যামের সমস্যা হতে পারে। যে কারণে আমরা হট এয়ার এন্ড ফ্লোটা আমরা এরকম একটা ব্লেড ইউজ করব সিপিইউ রিমুভ করার ক্ষেত্রে। দেখুন সিপিইউ রিমুভ করে ফেলেছি। এখন আমরা দেখব হচ্ছে আমাদের সিপিইউ। খুব সুন্দরভাবে রিমুভ হয়েছে। এখন এখানে দেখুন সিপিইউ আইফোন 7 এর সিপিইউর ক্ষেত্রে এখানে ছোট ছোট কয়েকটা বুস্টার থাকে, যেটা যদি কোনো কারণে খুলে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কোনো প্রবলেম নাই। কিন্তু যদি এটা এক্স হয় বা A12 সিপিইউ হয় বা A11 হয় তাহলে অবশ্যই সেটা খুব ইম্পর্টেন্ট।
এই জিনিসটা আমাদের অবশ্যই নলেজে রাখতে হবে। এখন আমরা মাদারবোর্ডের কন্ডিশনটা একটু দেখে নিই, দেখে আমাদের কোনো পিন বা পাম মিস করছে কিনা। পাশাপাশি আমরা একটু র্যামের কন্ডিশনটা দেখে নিই, র্যাম কোথাও ফ্র্যাকচার হয়েছে কিনা। না, ঠিক আছে, ওকে। এখন আমরা মাদারবোর্ডটা আগে ক্লিন করে নেব। আমরা একটু সোল্ডারিং প্লাগ দেব। 1, 2, 3, come on! One, two, three, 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 come on! One, two,